দেখা যাক এটা খুলে এর ভেতরে কি প্রবলেম রয়েছে। ঠিক আছে, আমরা আগে এটাকে খুলে নিই। দেখতে পাচ্ছ এখানে 3টে নাট আছে, একটা নাট মিসিং ছিল। ঠিক আছে, নাটগুলোকে সাইডে রাখলাম। ওকে, এ দেখো এর নিচেকার পার্টটা। ঠিক আছে, ওকে এটাকে সাইডে রাখলাম। এ দেখো এর ব্যাটারি দেখতে পাচ্ছ। দেখি এই রিচার্জেবল এলইডি লাইটের মধ্যে কি প্রবলেম আছে। দেখো ব্যাটারিটা সিগমা কোম্পানির 6 ভোল্ট 5 অ্যাম্পিয়ারের দেখতে পাচ্ছ। এই ব্যাটারিটা কি প্রবলেম হয়েছে দেখতে হবে, আর আদার্স কি প্রবলেম আছে ওগুলো আমরা দেখব। ঠিক আছে, এই দেখো লাইটটার ভেতরটা একটু পরিষ্কার করতে হবে, সেজন্য ভিডিওটা একটু স্কিপ করছি। আর এটা পরিষ্কার করে ভিডিওটা একটু স্কিপ করছি, আর এটা পরিষ্কার করে আবার তোমাদের দেখাবো। ঠিক আছে, মোটামুটি এটা পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মোটামুটি আমরা এটাকে পরিষ্কার করেই ফেলেছি। ঠিক আছে, দেখতে পাচ্ছ। খুব ভালোভাবে দেখবে। এইটা হলো এর ব্যাটারি, আর এটা হলো এর বোর্ড, আর এটা এসি কানেক্ট করা হয়। এটা হচ্ছে ট্রান্সফর্মার, আর এটা হলো এর বাল্বের পয়েন্ট। ঠিক আছে, এই হলো এই রিচার্জেবল এলইডি লাইটের ভেতরকার পজিশন। ঠিক আছে, আর এটা হলো সুইচ। দেখো এখানে সুইচ আছে। ঠিক আছে, আমরা আস্তে আস্তে খুলছি। দেখো এলইডি লাইটের পয়েন্ট আছে। ঠিক আছে, দেখতেই পাচ্ছ বোর্ডটা সম্পর্কে তোমাদের বলি। এখানে রেকটিফাই ডায়োডের প্রবলেম আছে বলে এখান থেকে রেকটিফাই ডায়োডটা কানেক্ট করা হয়েছিল। দেখতে পাচ্ছ এটা এলইডি পয়েন্ট, আর বিভিন্ন পার্টস আছে। দেখো ব্যাটারি পয়েন্টের জায়গাগুলো এখানে পয়েন্ট করা আছে। এখানে বি প্লাস, বি মাইনাস। ঠিক আছে, আমাদের দেখতে হবে এই বোর্ডটা ঠিক আছে কি না। ওকে, দেখো এই হলো এর ভেতরকার পার্টের পজিশন। ঠিক আছে, আমরা এটা টেস্ট করে দেখব আর তোমাদের দেখাবো। ঠিক আছে, আপাতত আমরা ব্যাটারিটা খুলি। আয়রন সোল্ডারটা এখনও গরম হয়নি, একটু গরম করে নিই, তারপরে তোমাদের দেখাবো। এরকম আয়রন সোল্ডারটা গরম হোক, ততক্ষণ আমরা স্কিপ করছি ভিডিওটা। ওকে, তোমরা দেখতে পাচ্ছ ব্যাটারি, চার্জার লাইট এই পজিশনে আছে। এটা রিপেয়ার করতে হবে আমাকে। ওকে, আর আমার যত সম্ভব এই ব্যাটারিটার প্রবলেম, ব্যাটারিটা চেঞ্জ করলে আবার লাইটগুলো ঠিক জ্বলে যাবে। ঠিক আছে, তার আগে আমরা
আয়রন সোল্ডারটা গরম করছি এটা, তারপরে দেখাবো তোমাদের এর মধ্যে কি পজিশন হয়েছে আর কি প্রবলেম আছে কি নেই। ওকে, ভিডিওটা এই আয়রন সোল্ডারটার জন্য একটু স্কিপ করলাম। আমাদের এই আয়রন সোল্ডারটা হিট হয়ে গেছে, আমরা এটাকে এবার খুলবো। ওকে, আয়রন সোল্ডারে বেশি চাপ দেবে না, ধীরে ধীরে খুলবে, অটোমেটিক খুলে যাবে। দেখো এটাও খুলে দিচ্ছি। এইসব পুরনো জিনিস যদি এই দেখো না খুললে আর একটা ব্যবস্থা তোমাদের দেখিয়ে দিতাম। ঠিক আছে, এটা এটা ব্যাটারিটা। ওকে, ঠিক আছে, এই ব্যাটারিটারই যত সম্ভব প্রবলেম হতে পারে। আচ্ছা, আমরা এটা সাইডে রাখলাম। ওকে, ব্যাটারিটা দেখাই কত ভোল্ট আছে। মিটারে আমরা 200 ভোল্টে রাখলাম। আর আমার এই মিটারের তার এরকম পজিটিভ রাখলাম, নেগেটিভ রাখলাম। মিটারে দেখো, মিটারে বেশি পয়েন্ট দেখাচ্ছে না, দেখিয়ে দিই। দেখো আমরা এটাকে কানেক্ট করে দিলাম। ঠিক আছে, আর দেখো মিটারে দেখাচ্ছে আমরা ব্যাটারিটাতে ভোল্টেজ হচ্ছে না, মানে ব্যাটারিটা কানেক্ট করছে না। ভালো করে দেখো, দেখো দেখাচ্ছে, দেখো ভোল্টেজ নেই, ধরতে গেলে 1.9। ঠিক আছে, ব্যাটারিটার এই ব্যাটারিটার প্রবলেম হতে পারে। আমরা এই ব্যাটারিটা চেঞ্জ করে দেখাবো। এরকম মানে একটা নতুন ব্যাটারি আমরা নিয়ে এসে এটা লাগিয়ে আমরা দেখব যে এলইডিটা জ্বলছে নাকি। ঠিক আছে, দেখো এটা সাইডে রাখলাম। আর এই হলো এর পজিশন। আমরা এইগুলোকে একটু ভালো করে ঝাল করে নেবো যাতে পরে কোনো প্রবলেম না হয়। ওকে, এইভাবে তোমরা ঝাল করবে। এরকমভাবে ঝাল করলে জিনিসটা অনেক দিন টেকসই হবে। ঠিক আছে, আর এখানে আছে রেকটিফাই ডায়োড। ঠিক আছে, দেখো এখানে রেকটিফাই ডায়োড করা আছে। এখানে আছে ক্যাপাসিটার 10 ভোল্ট 100 mF এর ক্যাপাসিটার। ক্যাপাসিটারটা একটুখানি ঢালাই করে নিতে হবে।
ঠিক আছে। আর এটা হলো ফিল্টার ক্যাপাসিটার, আর এগুলো হলো ট্রানজিস্টার। ঠিক আছে, এদিকেও ট্রানজিস্টার আছে, দুটো কয়েল আছে। আর আউটপুটের ক্যাপাসিটার পিএফ আছে, পিএফটা ভালো করে চালু করে নিতে হবে। ঠিক আছে, এর মধ্যে সেরকম কোনো প্রবলেম নেই। আগে আমরা ব্যাটারিটা কিনে এনে টিয়ে লাগিয়ে দেখব, যদি কোনো ফল্ট থাকে তখন এটা আবার রিপেয়ার করব। ওকে, তার আগে আমরা এখন সেরকম কিছু করবো না। ঠিক আছে, এরকম ব্যাটারির কানেকশান পয়েন্ট তোমাদের দেখিয়ে দিই। ব্যাটারি কানেকশান পয়েন্ট পিএফের মাধ্যমে যাবে, দেখো একদম এখানে চলে যাচ্ছে। আচ্ছা, এই দুটো ট্রান্সফর্মার কানেকশানের পয়েন্ট লেখা আছে এখানে বি প্লাস বি মাইনাস। ওকে, এই এলইডি লাইটের মধ্যে সেরকম আর কিছু নেই। আমরা ব্যাটারিটা নিয়ে সেটে লাগিয়ে দেখব, যদি জ্বলে তাই ঠিক আছে, আর যদি না জ্বলে তাহলে সার্কিটের কোনো ফল্ট হয়েছে নাকি আমরা টেস্ট করব। ওকে, তারপর আমরা দেখব। ঠিক আছে, আপাতত এইটুকুনি এখন থাকলো। আমরা নেক্সট ভিডিওয় দেখাবো ব্যাটারিটা রিপ্লেস করে কি প্রবলেম হয়েছে, ব্যাটারিটার প্রবলেম না অন্য কোনো প্রবলেম আছে। যদি অন্য কোনো প্রবলেম থাকলে তাহলে বোর্ডের প্রবলেম হবে, তখন আমরা দেখব এই বোর্ডে সব কিছু ঠিক আছে নাকি। ওকে, এখানেই আপাতত স্কিপ করলাম। ওকে, এই হলো এলইডি লাইটের ভেতরকার কন্ডিশন, এলইডি রিচার্জেবল লাইটের ভেতরকার কন্ডিশন এইটাই। ওকে, আমরা ব্যাটারিটা নিয়ে সেটা দেখব যে এটা ঠিক আছে কি নেই। ওকে, আমরা লোকাল মার্কেট থেকে একটা সিগমা কোম্পানির ব্যাটারি নিয়ে এসেছি। দেখো দেখছ, এই সিগমা কোম্পানির ব্যাটারির 2/23 ডেট আছে। এটা আমরা এই দেখো পুরোনো ব্যাটারিটা, এটার সাথে রিপ্লেস করব, এটা লাগাবো, তারপরে দেখব এই বোর্ডটার কোনো প্রবলেম আছে কি নেই। এটা নতুন ব্যাটারি, এই ব্যাটারিটা লোকাল মার্কেট থেকে নিয়েছি, 300 টাকা দাম পড়েছে। এর অ্যামাউন্টটা হলো 300 রুপিস। ঠিক আছে, এটা আগে দেখে নিই এর ভোল্টেজটা কত দেখাচ্ছে। ঠিক আছে, আমরা এটা একটু সরালাম। এ দেখো আমাদের মিটার। ঠিক আছে, এই দেখো 6 দেখাচ্ছে, মানে এর ভোল্টেজ ঠিক আছে। ওকে, আমরা এটা লাগাবো, তার আগে এটাকে এরকম একটা লোহা দিয়ে ঘষবো। এই লোহাটার নাম আমি জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে আমার কমেন্ট সেকশনে বলবে এটার কী নাম আছে। এটা আমি জানি না এটার কী নাম। এটাতে আমরা একটু ঘষবো যাতে এখানে ঝালটা ভালো করে ধরে। ঠিক আছে, তোমরা এরকমভাবে ঘষে নেবে। তাহলে রাঙগুলো ভালো ধরবে। ওকে, হিট হয়নি এখনো, তার আগে আমরা তোমাকে দেখাচ্ছি। এখানে থাকুক, এইটার মধ্যে কি কাজ আছে দেখে দিচ্ছি। এটা হলো 909 ভোল্টের একটা ট্রান্সফর্মার। এর মাধ্যমে প্রথমে আমরা যখন এসি ভোল্টেজটা দেবো, এখান থেকে ইনপুট হবে, এখান থেকে আউটপুট হয়ে 909 ভোল্টেজ আসবে। 909 ভোল্টেজ থেকে ভোল্টেজ বার হয়ে এসি ভোল্টেজ বার হয়ে ব্রিজ রেকটিফায়ারটা আসবে।
ঠিক আছে। ব্রিজ রেক্টিফায়ার হয়ে এরকম এটা ফিল্টার এটা স্টোরেজ ক্যাপাসিটার আছে বা ফিল্টার ক্যাপাসিটার, এইখানে স্টোরেজ করবে। এটার 10 ভোল্ট 100 mAh ক্যাপাসিটার, যেহেতু এটা 9 ভোল্টের ট্রান্সফরমার, সেহেতু এখানে একটু বেশি ভোল্টেজ বা বেশি মানের ক্যাপাসিটার লাগাতে হবে, সেখানে 10 ভোল্টে লাগানো হয়েছে। এখান থেকে ভোল্টেজ বার হয়ে ট্রানজিস্টর ট্রান্সফর্মার হয়ে পিএফ ক্যাপাসিটারে আসবে, তারপর আউটপুট হয়ে যাবে ডায়োডের মাধ্যমে। ওকে, এই দেখো ডায়োড আউটপুট দিচ্ছে, ঠিক আছে। দেখো পিএফ ডায়োডের মাধ্যমে আউটপুট হয়ে আমাদের বাল্বে আসছে, ঠিক আছে। এই হলো এর কন্ডিশন। এখন দেখার আছে এইটাই ব্যাটারিটা লাগিয়ে কতটা কি রেজাল্ট পাওয়া যাচ্ছে। দেখা যাক এটাতে গরম হয়েছে নাকি দেখি। হিট হলে এটা নিশ্চয়ই কাজ করবে। হ্যাঁ, আপাতত হিট হয়ে গেছে। দেখি এটা লাগিয়ে আপাতত কি রেজাল্ট দিচ্ছে। ভোল্টেজের প্রবলেম আছে, এই জন্য একটু ভোল্টেজ দেখো রাংটা ঠিকঠাক কাজ করছে না। দেখি এটা টেস্টিংয়ের জন্য লাগানো হচ্ছে, এখনও ভোল্টেজ ঠিক মতো হিট হয়নি, এই জন্য এটা কাজ করছে না। দেখো ঠিক আছে, আমরা এবার দেখি এটার কন্ডিশন ঠিক হচ্ছে কি না। এরকম জ্বলছে লাইটটা, তার মানে ব্যাটারির প্রবলেম ছিল। আমরা ব্যাটারিটা চেঞ্জ করেছি, এটা ওকে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দেখো ঠিক আছে, ওকে। এটা গ্লো করতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। তার আগে আমরা দেখিয়ে দিই কত ভোল্টেজ এখানে আসছে। ওকে, আমরা এখানে তোমাদের দেখাতে পারছি না, দেখো আলো জ্বলছে, আমরা লাইন নিয়েছি দেখো, আর এখানে আলো যাচ্ছে। এবার দেখবো আমরা কত ভোল্টেজ এখানে আসছে, ঠিক আছে। আমরা ডিসিতে লাগিয়ে নিয়েছি, দেখে নাও। এটাকে 200-র মধ্যে নিয়ে নিলাম তোমাদের দেখানোর জন্যে। আমি চেষ্টা করছি কত ভোল্ট এখানে দিচ্ছে। এখানে কোনো ভোল্ট শো করছে না, ঠিক আছে। তার মানে এটার কোনো প্রবলেম হতে পারে, সেটা আগে চেক করতে হবে আমাদের। ওকে, আমরা দেখে নেব এখানে কত ভোল্ট আউটপুট দিচ্ছে। তার জন্য আবার এটা খুলতে হবে। ঠিক আছে, আমরা এটা খুলে নিলাম। এবার আমরা দেখব এখানে আউটপুট কত ভোল্টেজ শো করছে। ঠিক আছে,
তোমাদের দেখানোর জন্য দেখো মিটারটা লাগালাম, নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত ভোল্ট এখানে হচ্ছে। আমরা দেখবো কত ভোল্ট এখন শো করছে না করছে। এখানে 10 পয়েন্ট শো করছে। এ দেখো এখানে 11 আর 10 শো করছে, তার মানে জানতে হবে এটা ঠিক আছে। ওকে, আমরা এটা খুলে দিলাম। ওকে, ঠিক আছে, আমরা ধীরে ধীরে সব লাগিয়ে দেবো। লাইট ওকে হয়ে গেছে মনে হচ্ছে, লাইটের প্রবলেম ছিল সেটা ঠিক করে ফেলেছি আমরা। এই দেখো আমাদের এটা সেটিং করতে হবে, আমরা তোমার দেখাচ্ছি কেমন সেটিং করতে হবে। মোটামুটি সেটিং হয়ে গেছে, এবার আমরা এইগুলোকে সাইড করে দেবো, এই তারগুলোকে। ওকে, যতটা পারবো ফ্রেশভাবে কাজ করার চেষ্টা করব, ঠিক আছে। তারগুলো কাজ কমপ্লিট, এবার আমরা ব্যাটারি কাজটা কমপ্লিট করে নেবো। এরকম ঠিক আছে, এবার আমরা ব্যাটারি কাজটা কমপ্লিট করে নেবো। আর একটুখানি গান দিয়ে এটা ভালো করে লাগিয়ে দিতে হবে। এখানে একটু রঙ দিতে হবে। ঠিক আছে, ভালো করে রঙ করে দিতে হবে। ওকে, লাইটগুলো করছে দেখতেই পাচ্ছ। ওকে, এবার আমরা এটাকে সেটিং করে দেবো। সেটিংটা করার পর আমরা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, এগুলো কেমনভাবে সেটিং হলো আর কি কেমন জ্বলছে। ঠিক আছে, এটা আগে সেটিং করে নিই, ভিডিওটা লম্বা হওয়ার জন্য আমি একটু তাড়াতাড়ি করে এটা সেটিং করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। ওকে, আমরা মোটামুটি এটাকে সেটিং করে ফেলেছি। এরপর নাটগুলোকে একটু টাইট করে দেবো, আমি কাজ কমপ্লিট হয়ে যাবে। আমরা বহুত কষ্টে এই সেটিংটা করতে পেরেছি। চার্জারটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে, যাতে আমরা আরও ভিডিও তোমাদের জন্য করতে পারি। দেখো
লাইটটা জ্বালাচ্ছি, ওকে জ্বলছে। অফ করলাম ব্যাটারি দিয়ে। লাইটের পয়েন্ট, সুইচ পয়েন্ট, এটা সুইচ পয়েন্ট, এটা দেখো গ্লো করছে। আর লাইট জ্বালাচ্ছি, দেখো জ্বলবে না, যখনই আমরা অফ করে দেবো তখনই দেখবে জ্বলবে, দেখো। ওকে, তার মানে লাইট ওকে আছে, দেখো চার্জিং হচ্ছে, ঠিক আছে, দেখো। ওকে, আবার খুলে দিলাম, চলে গেল। এবার আমরা অফ করে দিচ্ছি, ঠিক আছে। তার মানে লাইটটা আমাদের ওকে আছে বা ওকে করলাম। এটা শুধু প্রবলেম ছিল, ব্যাটারির প্রবলেম, আমরা সলভ করে দিয়েছি। এরকম ভিডিও আরও আনবো তোমাদের জন্যে।